গ্রামে গ্রামে সেই বার্তা রটে গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোফাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুন আখি মানে না যুগতি, কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথার মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব বিধবা কহিল কাদি, স্থান করিলব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিনলা নিন রাখাল, সে রবে আপন মাসির কাছে, তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জড়ে, বাঁচিব ছিল না আশা, অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে, সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে করিলে শাসন, মাসি আছি অশ্রু জলে ভরিয়া নয়ন, কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে, মার চেয়ে আপন আর মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র মোক্ষদা সত্তর, প্রস্তুত হইল বাথি জিনিস পত্তর, প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ফাঁসাইয়া বিদায়ের শোক অশ্রু চলে। ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেথা কেন ওরে, মা শুধালো, সে কহিল যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরণী আকরি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে, বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন, নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে, করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্রে তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি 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 এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা, অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিনু সাগরে আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে জন্ম হতে তার, মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় রে নিয়ে যাবে, ফিরে দিয়ে যাও। রাখাল কহিল মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগে কোনো ভয় নাই। এখন শীতের দিন শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরাইয়া দেব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গা সরি নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল খাটে যতগুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হলো মেলা, তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা, জোয়ারের আসে কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ, মাসির কোলের লাগি জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর, ললিপ লিহ জীব সর্প সমক্রুর, খল জল ছল ফরা তুলি লক্ষ ফনা, ফুসিছে গর্জিছে নিত্য করেছে কামনা, মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন, সর্ব উপদ্রব সখানন্দ পাবন শ্যামল কমলা, যেথা যে কে হই থাকে অদৃশ্য দুভাই মেলি, টানিছে তাহাকে অহরক ওই মুক্তে, কি বিপুল টানে দিগিন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালক আসি প্রতিক্ষণে ক্ষণে, অধিক উচ্ছক্ষণে সুথায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার?
সহসা সীমিত জলে আবেগ সঞ্চার, দুই কূল চেতাইল আশার সংবাদে, ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পড়িল টান কল শব্দ গীতে, সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে, আসিল জোয়ার বাঁচি দেবতারে শরী, তরিত উত্তর মুখে খুলে দিল তরি, রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে, সূর্য অস্ত যাইতে না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে, রূপনারায়ণের মুখে পরিবালু চর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর, জোয়ারের স্রোতে আর উত্তর সবিরে উত্তাল উদ্যম, তরণী ভিড়াও তীরে উচ্চ কণ্ঠে বারংবার কখে যাত্রী তল, কোথা তীর চারিদিকে ক্ষিপ্ত উন্মত্ত জল, আপনার রুদ্র নেত্রে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে, আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে, একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বলরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়িরাশি, প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভাড়ে, নাহি মানে হাল ঘুরে চলমল তরি অশান্ত মাতাল মূঢ় সম, তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের হিম নরনারী গণে, কাঁপাইছে থরহরি কেহ হতবা কেহ বা ক্রন্দন করি, ছাড়ে উর্ধ ডাক ডাকে আত্মজনে, মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জপ, জননীর বুকে রাখাল লুকায় মুখ কাঁপিছে নীরবে, তখন বিপন্ন মাছি ডাকি কহে সবে, বাবারে দিয়েছ ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ, অসময়ে তুফান শুনো এই বেলা, করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার শনে, যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার, তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ছলকে, মাছি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরায় লয়ে এই বেলা শোন, ব্রাহ্মণ সহসা উঠি কহিল তখনই মক্ষদারে লক্ষ্য করি, এই সে রমণী দেবতারে সপিতি আপনার ছেলে চুরি করে নিয়ে যায় তাও তারে ফেলে, এক বাক্যে গর্জি উঠে তরাশে নিষ্ঠুর যাত্রী সবে, কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো, দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে, জিয়া উঠি কহিল ব্রাহ্মণ আমি তো রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে, সত দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে, মক্ষদা কহিল অতি মূর্খ নারী আমি, কি বলেছি রোষ বসে ওগ অন্তর্যামী, সেই সত্য হলো সে মিথ্যা কতদূর, তখনই শুনে কি তুমি বোঝুনি ঠাকুর, শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শুনুনি কি জননীর অন্তরের কথা, বলিতে বলিতে জল মিদি মালি চাড়ি, বল করি রাখালের নীল ছিড়ি কাড়ি, মার বক্ষ হতে মৈত্র মুদি দুই আখি, ফেরায় রহিল মুখ কান হাতে কানে হাত ঠাকি, দন্তে দন্তে চাপি বলে কে তাহারে সহসা, মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা, দংশিল বিশ্চিত দংশ, মাসি মাসি মাসি, বিন্ধিল বন্ধীর শলা গ্রুদ্ধ কর্ণে, আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক, চিৎকারে উঠিল বিপ্র রাখ রাখ রাখ, চোখেতে হেরিল চাকি মুর্ছিয়াছি পড়ে, মক্ষদা চরণে তার মুহূর্তের তরে, ফুটন্ত তরঙ্গ মাছে বেলিয়াট্ত চোখ, মাছি বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে, শুধু ক্ষীণ মুছি বাড়ে কে ব্যাকুল বলে, উর্ধ পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে, ফিরায় আনিব তোরে কহি উর্ধ্বশ্বাসে, ব্রাহ্মণ মুহূর্ত মাছে ছাপ দিল জলে আর উঠিল না, সূর্য গেল অস্তাচলে।